তুমি জানো না বিজলি, শয়নে স্বপনে জাগরণে আমি শুধু তোমারই দেখি। তোমার লাগিয়া পাগল হয়ে গেছি, এক প্রকার পাগল। একবার খালি কও তুমি মোরে ভালোবাসো। আচ্ছা, তুমি কিভাবে ভাবলা যে আমি তোমারে ভালোবাসবো? তুমি জানো আমার ভালোবাসা এই একজনের প্রতি। আমি মইরা গেলেও তো অন্য কারো ভালোবাসতে পারবো না। কেডা কেডা হে মাও গর্ব, এক ফির শুধু হের নামটা বলো। ও হইছে আমার জীবন, ও হইছে আমার মরণ, আমার সব। ওর ছাড়া তুমি কখনো ভাবতেও পারি না। কে কে সেই জীবন? এক ফির বলো, কে দেখতে কেমন? সে কি মোর সিঙ্গে আরো আরো সুন্দর? হের কি আছে আর মোর কি নাই হেডা খালি কও। তোমার অনেক কিছুই নাই, তোমার মধ্যে যদি অনেক কিছু থাকতো তাহলে আমি তোমার ভালোবাসতাম। বিজলি মোর বিজলি, এক ফির একটু ভাইব্য দেখো, মই তোমার লাগে পাগল হয়ে গেছি প্রায়। আচ্ছা তুমি এমন কেন? তুমি একটা বড় যে চুল পাকা হারুন ভাই আছে, সে ওই জালান জালায়। তুমি তো বুড়া, কথা বলে বল ভাই না, এই বুড়া মানুষের পিছনে ঘুরবা না। এই যে দেখো ইয়াং, তোমারে মই ভালোবাসি, তুমি আমার যদি ভালোবাসো হেলে পৃথিবীর সব আকাশ থেকে চা দান্ডা তো। আচ্ছা মন আমার একটা না, একটা হইলেও কি হবে? সেই মন একটা মন শুধু মরে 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 দেবা তুমি। আমি মন দিয়ে ফেলছি, আমি আর সম্ভব না তোমার আর আমার মন দেওয়ার, বুঝছো? আমি চাই এই ভালো যারে বাসি এই একজনই ভালোবাসবো, আমি আবার আরেকজনকে ভালোবাসতে যাবো কেন? সেই একজন মুই হইতে পারি না। না হতে পারো না, দেখো জীবনের মধ্যে যা আছে তোমার মধ্যে তা নাই। মোর মধ্যে কি নাই? এক ফির কও কি নাই? যা না থাকবে হেইয়া মুই আনমু, আমি লাগাবো, কি নাই মধ্যে রে? আচ্ছা এত ঘেনে ঘেনে কিসের জন্য করো বলো তো? আমার না এই বিরক্ত আর ভাল লাগতেছে না। এই তোমরা যে প্রতিদিন আমার এই ঘেনে ঘেনে করো, আর তোমাদের খায়া দেয় কোনো কাজ নাই। মোর কথা তোমার দ্বারা ঘেনর ঘেনর মনে হইতেছে? তুমি জানো না, তোমারে না দেখলে মুই বাঁচতে পারবো না, তোমারে ভালো না বাসলে মুই তো বাসি না। এক ফির বলো, আমিও জীবনটা সারা বাঁচবো না, বুঝছো? জীবন জীবন এই জীবনের লাগা, এই জীবনের লাগা মোর জীবন তেনা তেনা হয়ে যাইতেছে কইলাম। শোনো যত কথাই বলো, জীবন যদি না থাকতো, জীবন যদি আমার জীবনে না থাকতো তাহলে একটু ভেবে দেখতাম, কিন্তু জীবন তো থাকবেই আমার জীবনে, তা আমি আর পারবো না কারোর জীবন সঙ্গে করতে। আমি জীবনটা ছাড়া বাঁচবো না, বুঝছো? যাই এই জীবন, এই জীবন আর বেশি দিন বাঁচতে থাকবে না। তোমার জীবনে একটা মাত্র লোক থাকবে, হলো আমি আমি আমি। আজকে জীবন রে শেষ করে তোমার আমি ভালোবাসবো। এভাবে তাড়াহুড়া করে কোথায় যাচ্ছেন? আমার জীবনে গেছে। জীবনে তোর মরণ হয় না কেন? এই কারণেই আপনার সামনে আসতে মন চায় না। আসলে আপনার মুখে কোনো কিছু আটকায় না, আপনার কারণে যদি আমার জীবনের কোনো ক্ষতি হয় না তাহলে দেখেন আপনার জীবনটা আমি শেষ করে দিয়ে দিব। জীবন মানে যন্ত্রণা, নাইকো ফুলের বিছানা। তুমি জানো জীবন যে কত যন্ত্রণা? তুমি এই হারুনকে না ভালোবাসা, কোনাইকার দেড় টাকা দামের জীবনকে নিয়ে পড়ে আছো তুমি এখনো কি এই যুগের মোহে? আমি তো চিন্তা করতেছি মন, আমি কারে দিমু না না দিমু এটা আমার একান্ত ব্যাপার, এটা কি আমি আপনাকে কৈফত দিমু না? জীবন ওই ফকিরনির ফুলাটা চেহারা কি আগুনের গোল্লা রে? ওই মমতা যে গান গাইছে তে, হোলা তো নয় আগুনের গোল্লা, হোলা তো নয় আগুনের গোল্লা। জীবন কি আগুনের গোল্লা? আমার চেয়ে তার চেয়ে বেশি। হ্যাঁ হ্যাঁ, হাতে টিয়া হইছে কেরম আছে? হাতে টিয়া হইছে তার নাকি করবেন না? হাতে কুটিপতি না ফকির, এটা জানতে হবে না যে আমার চেয়ে বড় লোক কিনা। দেখেন আপনার বড় লোক দেখে আপনার টাকা পয়সা আছে দেখে আপনি বাহাদুরি দেখেন না? এত বাহাদুরি আমার দেখার দরকার নেই, বুঝছেন? আমি একজনকে ভালোবাসি, তার টাকা থাকুক আর পয়সা থাকুক আর যাই থাকুক, এটা তো আপনার দেখার বিষয় না। আমি তুমি যখন এই সাইজে ছিলাম আমি তখন থেকে তোমার প্রেমে মজনু ছিলাম, যে এই সাইজটার থেকে বড় হবে, বড় হইলে এখানে ফল ধরবে, আমি একে বিয়ে করব, শান্তি করব, দুনিয়ায় আনন্দ করব, ফুর্তি করব। বিয়ে করবেন আমারে? হ্যাঁ, তুমি আমার জীবন,
তুমি আমার জীবন আমি তোমার জীবন এখন আমার নাম হারুন না না আমি তোমার জীবন না জীবন না আমি হইছি ওর জীবনের জীবন এই যে একটা ফালতু কথা বইলা কোথায় এক বাজে ছেলে তুমি জীবনে সুখ চাও না আমার বাসা কালার টেলিভিশন আছে তোমাকে মাঝে প্রতি সপ্তাহে দুইবার মার্কেটে নিয়ে যাব তুমি কক্সবাজার যাইতেছ ব্যাংকক হংকং থাইল্যান্ড আমার টাকার অভাব নাই তোমাকে নিয়ে ঘুরবো তোমায় নিয়ে আমি বিদেশেতে যাব রে আর হানিমুন করব হানিমুন সিঙ্গাপুর দেখো এইসব জিনিস না আমার দিয়ে হবে না আমি সে গ্রামে সোজা সোজা যাবে আর আমিও চাই না যে আমার জীবনে অন্য কেউ আসুক জীবন আমার আর আমারই থাকবো চেষ্টাও করবেন না জীবনটা সরানোর জন্য বলে দিলাম আমাকে মিজোরাম মে ধইতে পারবে না মারা গেছে সাদেক বাচ্চি হইতে না হেও মারা গেছে আমাকে কার মতো হইতে হইব মিশা সদাকর বিলেন হইতে হবে তোর জীবন রে কাটি যদি আর টুকরা টুকরা না করছি তার নাম হারুন না শালার মাতারি জিনিস চিনি তোর নাম কি লেগে হইলে জীবন তোর নাম হইলে কেন মরণ এ বিলের নাম বাগা কি আমার নাম জীবন এইটা কি আমার দোষ তুই আমাকে ডার্লিং এর লোকে ফ্যাম করতে হ্যাঁ তোর এই উন্দুরের মতো চেহারা মন পাই না আর তুই মন পাই যাইতেছ আচ্ছা ওর কি রুচি নাই এ বান্দরকে সেহারা লগে প্রেম করে বললাম না মন না এত সুন্দর একটা ছেলে থাকতে কি লেগে অল লাগে প্রেম করে আরে তুই কি সুন্দর আমার মতো ক আমার মতো হ্যান্ডসাম এ তুমি সুন্দর তা আমি সুন্দর সুন্দর চুল গেছে লাল হয়ে তুমি সুন্দর এটা তো স্টাইল আমার ব্যাটা করে কেন মারছেন সেটা কোন আমারে আমি চেয়ারম্যানের কাছে বিচার দিব কেন আমারে এ চেয়ারম্যানের কাছে যা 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 হালার পালা হন আজকের পর থেকে তুই আর বিজলির দিকে তাকাবি না এখন থেকে বিজলি মোর তুই মনে হয় নাটক করতেছস এটা কি নাটক যাত্রা ফালা ভদ্রভাবে বল ভদ্রভাবে শুনতেছি ভদ্রভাবে বিজলির পিছে ঘুরিস না খামাখা আমার যে গোষ্ঠী আছে আওলাদ গোষ্ঠী তোরে তেনা তেনা করিয়া লেবে মারি আহ আর আমি তো একাই যথেষ্ট আমার গোষ্ঠী লাগবে না আরে আমার মামতো ভাই গোষ্ঠী তো খাস না জান আপনার গোষ্ঠী গোষ্ঠী লইয়ান আর আমি একাই যথেষ্ট তুই যদি ভদ্রভাবে বাঁচতে চাস পৃথিবীতে তোর কদিন বাঁচা আসা নাই আসেনি এটা আমি দেখবো সময় মতো তো যদি পৃথিবী একমাত্র মোর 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 আরে দূরে যা তুই যদি পৃথিবীত বাঁচার আশা করস আর কতটা মাইয়ের অভাব নাই তুই এত বড় আমি চাই না তোর মা বাপ তোরা হারায় কান্দা গাড়ি আর কক আমার ওলারা মাইলেন গা আমার কাছে যেন হাতে পায় না ধরে তোর মা বাপ এটা দেখা যাবে সময় হইলে হ্যাঁ সময় হইলে দেয়া যাইব তুই গাড়গামি কার লগে করস এমন মাইর দিমো এতে কি মাইর দিছি তোর আটবার শেষই তোর বিখ্যাত টুরি ধরে বসাই দিমো হারম জাদা মায়েরা কি অবস্থা করছে ও চেয়ারম্যান চাচা চেয়ারম্যান চাচা পাশে আছেন কে আমি জীবন সালাম আলাইকুম কি হয়েছে তোর হ্যাঁ বললেন না রাস্তায় দাঁড়িয়ে গান শুনতাছি এই সময় হারুন না আর কাবিরা এসে আমারে আবার বিটাক তাবারাইছে উত্তর মাধ্যম দিয়া কে মারছে তোরে ওই হারুন আর কাবেরি হারুন আর কাবেরি তোরে মারছে কেন মারছে তোরে আমি রাস্তায় দাঁড়ায় গান শুনতেছিলাম এরপরে দেখি হারুন আর কাবিরা এসে আমার উত্তর মাধ্যম দিল উত্তম মাধ্যম দিল তোরে উত্তম মাধ্যম দেবে কেন খুলে বল আমারে আমি গান শুনতেছিলাম গিয়া কই আমারে তোর নাম কি জীবন ও আমি তো কই হ আমার নামই তো জীবন জীবন বলার সাথে সাথে তোরে মারি আরম্ভ করে দিয়েছিলে দিছিলে হ্যাঁ তোমারও সহজ
ছাগলের লগে অঙ্গ তুলো না।